আসসালামু আলাইকুম সবাইকে। বাসা থেকে বের হইলাম কলেজে যাওয়ার উদ্দেশ্যে। বগুড়া সাতমাথা থেকে যাচ্ছি আমরা স্টেশনের দিকে। দেন আজকে আমাদের প্ল্যান আছে ট্রেনে চড়ে আমরা কলেজে যাব। বন্ধুদের জন্য ওয়েট করতে করতে অবশেষে দেখা পাইলাম তাদের। আমাদের মধ্যে পাগলি হাজির হয়েছে। পাগলির সাথে একটা পাঞ্চ করলাম, দেন তার একটা সেন্টার গিফট করলাম। আসসালামু আলাইকুম আন্টি। খুঁজি আমি পাই না, পরে মনে হচ্ছে যে এটা না এর কাছে খুলে ভিডিও করছ না, ভিডিও করছ না দেখ যাই পরিস্থিতি দেখি এখন খুলে একা দিয়ে পাঠাবো একা দেখ ভিডিওটা খুব কাছ থেকে। এখানে মনে হচ্ছে যে সবাই পাগল হয়ে গেছে, চেনার জন্য হাত নাড়াচ্ছে। আর আমার বন্ধুটা তো মাশাআল্লাহ শিখেছে। আপনি ভালো লোকে কি করছেন কথাটা। কাকা চশমাটা ভালো লাগছে। অনেক লোকের মাঝে একটু ভিড়াভিড়ির মধ্যে কষ্ট করে উঠলাম ট্রেনে। 3 জনের অলরেডি সিট পাইয়ে দিছি, বাট আমাদের ভাগ্যে আর না হইল না। অবশেষে দাঁড়াই থেকে যাওয়া লাগতেছে আমাদের। এখন আজকে সেই নায়িকা লাগিচ্ছে। আমার প্রাণের দোষটা যখন শাহরুখ খান হইতে চাই, সে শাহরুখ খান। হ্যাঁ, আমরা কলেজে প্রবেশ করলাম। এই আমাদের কলেজ, প্রাণের প্রিয় কলেজ। টিকটক হবি না? টিকটক হবি না? ফলোয়ার হয়ে গেছে। বাহ, এটা ভালো। তো লাইক কত? লাইক পায় না। তোর থেকে লাইক বেশি আমারটা মনে হয়। অথচ তোর পরে খোলা আমার। আমরা এক্সাম রুমের মধ্যে বসে থেকে আমরা এক্সামের জন্য রেডি করছি। আর আমার আন্টি
হ্যাঁ, সেই ছবি তুলে নিয়ে ব্যস্ত ছিল। আজকের মনে এখানে আল্লাহ হাফেজ। নেক্সট পার্ট আবার আসবে আমাদের।